নমস্কার বন্ধুরা, আমি উৎপল। আপনারা দেখছেন উৎপল টেকনোলজি ইউটিউব চ্যানেল। মশা মারা ব্যাট। এই ব্যাটটি জাস্ট আজকে খুলে দেখবো ভেতরে কী কী সার্কিট আছে, কেমন সার্কিট আছে। তো বন্ধুরা চলো। একটি ব্যাটারি আছে, 4 ভোল্ট ব্যাটারি। এটি পুশ সুইচ। বন্ধুরা এটি পুশ সুইচ এবং একটি সুইচ আছে। এটা অন অন করতে হবে, তারপর এটা প্রেস করলে তবে কাজ করবে। এই ক্যাপাসিটার, ডায়োড, রেজিস্ট্যান্স, দুটো রেজিস্ট্যান্স আছে। এটা দিয়ে জাস্ট ব্যাটারি চার্জ হওয়ার জন্য, ব্যাটারি চার্জ করার জন্য এই সার্কিটটি অন করা হচ্ছে এদিকে। এবং এইখান থেকে শুরু হচ্ছে এই যে পুরো সার্কিটটা, ব্যাপারটা এইখান থেকে শুরু হচ্ছে। এখানে একটা এলইডি আছে, এটা ইন্ডিকেট করছে যখন সার্কিটটা অন হবে তখন ইন্ডিকেট করবে। এবং এখানে এই ট্রানজিস্টারটা 882 একটা ট্রানজিস্টার ইউজ করছে, D882। দিস ইজ এ চপার। এটা একটি চপার যেটা এসি তৈরি করছে, এসি ভোল্টেজ তৈরি করছে। এবং ক্যাপাসিটার, এটা ক্যাপাসিটার যেটা স্টোর করছে ভোল্টেজটাকে স্টোর করছে। এবং এখান থেকে দুটো ওয়্যার ইউজ করা হচ্ছে। দুটো ওয়্যারে এই অর্থাৎ ক্যাপাসিটারের দু প্রান্ত থেকে দুটো ওয়্যার দেওয়ার ফলে এখানে আসছে ভোল্টেজটা। এবং কীভাবে কাজ করছে তা আজ আমরা এটা দেখব। সুইচটা দিলাম, এখানে যে সুইচটা দিই একবার দেখুন বন্ধুরা, এইভাবে কাজ করে। এটাকে চপার বলে, চপার, যার 6টা পিন থাকে, এদিকে 3টে এবং এদিকে 3টে, মোট 6টা পিন। এদিক থেকে 3টে পিন নিয়ে এদিক থেকে 3টে পিন আউট করে দিচ্ছে। 3টে পিনের মাধ্যমে ইন হচ্ছে এবং আউটপুট হচ্ছে। এদিকে কিছু ক্যাপাসিটার আছে, নন ইলেকট্রোলাইটিক, যেটাকে আমরা পিএফ বলি। দুটো ক্যাপাসিটার আছে এবং এটি হচ্ছে একটি ক্যাপাসিটার যার মাত্রা এখানে দেওয়া নেই, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো হয় 450, 250 ভোল্ট থেকে স্টার্ট হয়, তো 450 ভোল্ট পর্যন্ত হয়ে থাকে, যেটা আমরা এই ক্যাপাসিটার দিয়ে বলতে পারি। এটা ঠিকঠাক কাজ করছি না। এবার এই লিডে এটা ইন্ডিকেট করছে, এটা যখন সুইচটা প্রেস করা হচ্ছে, মানে এটা সুইচটা প্রেস করি তবে এটা অন হবে, অন হবে তবে ইন্ডিকেটরের মাধ্যমে বোঝাতে হবে যে এটা অন হয়েছে। এবার এইখানে কীভাবে মশা যে এটা হয়,
যখন কোনো